হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো আজকে আমি যে জায়গাটিতে আছি এটি আমার বাসা থেকে 5 to 10 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। এই জায়গাটি খুবই সুন্দর অ্যান্ড রিল্যাক্সিং একটা প্লেস। দেখা যায় এভরি উইকেন্ডে আমার এই জায়গাটিতে আসা হয়। সো আজকে আপনাদেরকে এই জায়গাটি ঘুরে দেখাবো। থ্যাংক ইউ ফ্রেন্ডস ফর ওয়াচিং মাই ভিডিও। আমাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন।